বরফের উপর শুয়ে শুয়ে নুডলস খাচ্ছিলাম, হঠাৎ বরফের লেয়ারের ফাঁক দিয়ে দেখতে পাই একটা মাছ ঘোরাঘুরি করছে। দেরি না করে দৌড়ে গিয়ে ড্রিল মেশিনটা দিয়ে বরফের লেয়ারটাকে কেটে ফুটো করলাম। একটা বেলচা দিয়ে অতিরিক্ত বরফগুলোকে সরিয়ে রেখে ফুটো দিয়ে মাছ ধরার টোপটা দিয়ে দিলাম। এই ঠান্ডায় বড়শিটাকে হাতে নিয়ে কতক্ষণ আর থাকবো। এই দেখো বন্ধুরা, নুডলসটার কি অবস্থা হয়েছে। ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তাঁবুটা ভালো করে সেট করে দেই। বরফের এলাকায় পানীয় জলের খুব অভাব। বরফের চাইগুলোকে একটা পাত্রে রেখে আগুনের আঁচ দিয়ে বরফগুলোকে গলাই। বড়শিতে মনে হয় মাছ উঠেছে একটা। দেরি না করে বড়শির সুতোটাকে একটু একটু করে গুটিয়ে মাছটিকে তুলে ফেলি। তরতাজা সার্পিনা মাছটিকে একটি বাক্সের মধ্যে রেখে দেই। পেটে খিদে পেয়েছে, মোমোগুলোকে তাড়াতাড়ি সিদ্ধ করে খেয়ে নেই। বন্ধুরা, তোমরা যদি ভারত বা বাংলাদেশ থেকে হয়ে থাকো এবং নিজের দেশকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। তোমরা যারা মাছ খেতে পছন্দ করো তারা কমেন্টে ইয়েস লেখো।